তেল দিয়ে দিলাম। রসুন দিয়ে দিলাম। আদা বাটা, এগুলো ব্লেন্ডার দিয়ে আদাটা বাটা হয়েছে। আপনারা পেলে শিলপাটায় বাটতে পারেন অ্যাজ ইউর উইশ। আর এটা এখন বাদামি কালার না হওয়া পর্যন্ত এইভাবে নাড়তে থাকতে হয়। ইয়ে দিলাম লবণ, সল্ট, অনেক মুরগির মাংস। এখানে পরিমাণ মতো দেবেন, বেশি লবণ স্বাস্থ্যের জন্য ভালো না। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো এটাও পরিমাণ মতো দেবেন, বেশি মশলা স্বাস্থ্যের জন্য ভালো হয় না সাধারণত। আর এভাবে নাড়তে থাকবেন। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে দেখতে পাচ্ছেন। আর আমরা প্রচুর পরিমাণে এখানে রসুন দিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, রাঁধুনি হচ্ছে রাঁধুনি, যেটা স্পেশাল যে বলে শুকনা মরিচের গুঁড়ো, এটা বেটেও নেওয়া যেতে পারে। এই দেখুন কালারটা অসাধারণ হচ্ছে কিন্তু না, সুন্দর হচ্ছে কালারটা না। এগুলো দেয়া হবে এখনই দেখা। এই মাংসগুলো এগুলো হচ্ছে মাংসগুলো দিলাম। এগুলো হচ্ছে তাজা তাজা মুরগির মাংস, দেখতে পাচ্ছেন। টাইগার মুরগি বন্ধুরা, টাইগার মুরগি। দেখতে পাচ্ছেন গোস্তগুলো কষানো হচ্ছে না, হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর গোস্ত। এখানে আপনার টাইগার মুরগি আরো কিছু মিশাল দিতে পারেন। আমি এখানে আজকে পাতাকপি দেবো, পাতাকপি দেওয়া হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে আলু দেওয়া যাবে, আলুও দেওয়া যেতে পারে। আলু কুমড়ে ধরা শুকিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, মানে যত মিশাল হয় তরকারির মজা কিন্তু ততই বেশি পায়, ভালো হয়। তা আগামীকাল আমরা দেখাবো কবুতরের রেসিপি, সেটাও দেখবেন। জিরার গুঁড়া, এগুলো হচ্ছে জিরার গুঁড়া দেওয়া হলো। জিরা গুঁড়া, জিরা মৌরি ধনিয়া একসঙ্গে। এগুলো টেস্টের জন্য, যত মশলা বেশি দেবেন ততই জিনিসটা ভালো হয়। আমি এখন চীনা বাদাম ব্লেন্ডার বাটতে যাব। আমি একটু নাড়ি ছেড়ে দিই। প্রায় ৬-৭ মিনিট পর কিন্তু দেখানো হচ্ছে, আরও বেশ কিছু মিনিট লাগবে। এইভাবে যত নাড়তে থাকবেন এর স্বাদটা ততই বৃদ্ধি পেতে থাকবে। এগুলা বেশি জাল দিয়ে দিয়ে আপনারা মুরগির মাংসের কালা ভুনাও করে নিতে পারবেন। আর ঝোল কমে গেলে পুনরায় পানি দেবেন, মশলা দেবেন। দেখতে পাচ্ছেন যে মাংসগুলো আমাদের প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়লে মাংসগুলো প্রায় হয়ে যায়। তবে আমরা যেহেতু এখানে পাতাকপি দিব, এটা হচ্ছে আলাদা একটা ফ্লেভার তৈরি করবে, যে মুরগির মাংস দিয়ে পাতাকপি। তো পাতাকপিটা পরবর্তীতে দেওয়ার কারণ হলো, যেহেতু মাংসটা শক্ত বেশি আর পাতাকপিটা যেহেতু নরম, সময় কম লাগে, আর সে কারণেই পাতাকপিটা মাংস রান্নার শেষ পর্যায়ে আমরা দিলাম।
এটা কয়েক মিনিট লাগবে সম্ভবত। সম্পূর্ণ পাতাকপিগুলো এখানে দেয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আমাদের সবগুলো পাতাকপি দেওয়া শেষ। এখন আমরা কিছুক্ষণ নাড়ানাড়ি করে এটা পুনরায় ঢাকনা দিয়ে রাখবো। এরপর আমাদের মাংসটা রান্না শেষ হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের মুরগির মাংসের পাতাকপি দিয়ে রান্না দেখালাম আমরা। এখন ঢাকনা দেওয়া হলো, পুনরায় আমরা কয়েক মিনিট পর পুনরায় রান্নাটা দেখাবো। তরকারিগুলো হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল আমাদের আজকের মুরগি দিয়ে পাতাকপির রান্না। এটা আপনারা বাসায় ট্রাই করবেন। খুবই সুঘ্রাণ পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন কালারগুলো কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ।